নমস্কার বন্ধুরা, উর্মিলার রন্ধনশালায় সবাইকে স্বাগত। বন্ধুরা, এর আগে দম আলু বানানোর অনেক রেসিপি আপনারা দেখেছেন, কিন্তু প্রেসার কুকারে দম আলু বানানোর পদ্ধতি সবচেয়ে সহজ ও ইউনিক পদ্ধতি। একটা দম আলু বানাতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, কিন্তু এই প্রেসার কুকারে 10 থেকে 15 মিনিটের মধ্যে খুব কম পরিশ্রমে, কোনো কাটার ঝামেলা ছাড়াই সহজেই পরিবারের সকলের জন্য তৈরি করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার কুকিং রেসিপিগুলো দেখতে পাবেন। বন্ধুরা, আমি প্রথমে 500 গ্রাম আলু নিয়েছি, এরকম ছোট ছোট সাইজের আলু। এরপর এই আলুগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। এইরকম প্রত্যেকটি আলুর খোসা ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আমি প্রত্যেকটা আলুর ভালো করে কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি এই ছোট ছোট সাইজের আলু না থাকে, এইরকম বড় সাইজের যদি আলু থাকে, তাহলে আপনারা একে হাফ কেটে নিয়ে আবার তাকে 4 করে 8টা পিস করে নিতে পারেন, যদি ছোট আলু না থাকে। এরপর এই খোসা ছাড়ানো আলুকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি আলুগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর তারপর এইরকম একটা কাঁটা চামচ নিতে হবে। তারপর আলুগুলোকে এই কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নিতে হবে। আশা করি আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, এইভাবে ফুটো করে দিতে হবে প্রত্যেকটি আলুতে, যাতে আলুর মধ্যে মশলার প্রত্যেকটি ফ্লেভার ভেতর পর্যন্ত যায়। আর আপনার হাতে যদি সময় একদম না থাকে, তাহলে এই টিপসটি আপনারা স্কিপ করতে পারেন। সব আলু ফুটো করে নেওয়ার পর এরপর আমি 3টে পেঁয়াজ নিয়েছি। এতে কিছু না, এই পেঁয়াজগুলোকে শুধুমাত্র 4 টুকরো করে কেটে নিতে হবে। একে পাতলা পাতলা করে কাটা যাবে না। বন্ধুরা, এইভাবে একে 4 ভাগ করে কেটে নিতে হবে। একে গোটা গোটা 4 ভাগ করে কাটতে হবে। এরপর 2টো টমেটো নিয়েছি। আপনারা যদি ছোট সাইজের টমেটো নেন তাহলে 3টে নিতে হবে। একে শুধুমাত্র হাফ করে কেটে নিতে হবে। বন্ধুরা, আমি আগেই বলেছিলাম দম আলু বানাতে বেশি কাটাকুটির কোনো ঝামেলা থাকবে না, কম সময়ে দম আলু রেডি হয়ে যাবে। এরপর আমি 2 ইঞ্চির মতো আদা নিয়েছি, একে 3 থেকে 4 টুকরো করে নেব। এরপর আদার পরে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, একে ছুরিতে চেরা লাগিয়ে দিতে হবে। বন্ধুরা, এরপর একটা প্রেসার কুকার নিয়েছি। এই কুকারে খোসা ছাড়ানো সমস্ত আলুকে এতে ঢেলে দিতে হবে। সমস্ত আলু দিয়ে দেওয়ার পর আমি যে আগে থেকে পেঁয়াজ, টমেটো, আদা কেটে রেখেছিলাম, সেগুলো একে একে দিয়ে দেব এতে। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দেব। আমি 3টে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর আমি টমেটো দিয়ে দেব। তারপর আদার টুকরোগুলো এতে দিয়ে দেব। তারপর 10 থেকে 11টা গোটা রসুন এতে দিয়ে দেব। এরপর দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা। তারপর এতে 1 চামচ লবণ দিয়ে দেব। সমস্ত জিনিস দেওয়া হয়ে গেলে আমি এই কাঁচের বাটিতে 2 বাটি জল দিয়ে দেব। এরপর প্রেসার কুকারকে গ্যাসে বসিয়ে মিডিয়াম গ্যাস ফ্লেমে 2টো সিটি লাগাতে হবে। কুকারে 2টো সিটি লাগিয়ে নেওয়ার পর কুকারের ভেতরে অতিরিক্ত বাষ্পকে বের করে দিতে হবে। তারপর অটোমেটিক কুকারের ঢাকনা খুলে যাবে। এরপর কুকারের ঢাকনা খুলে এই টমেটো, পেঁয়াজ, রসুন, লঙ্কা প্রত্যেকটি জিনিসকে একটা পাত্রে আলাদাভাবে তুলে নিতে হবে। এইভাবে গোটা মশলাগুলোকে একে একে তুলে নিতে হবে। সমস্ত মশলা তুলে নেওয়ার পর আলুগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিতে হবে। আলু আর গোটা মশলাগুলোকে এক জায়গায় তুলে রাখবেন না, পরে অসুবিধা হবে। আবার সময় নিয়ে দুটোকে আলাদা করতে হবে, তাই আগে থেকে আলাদা করে রাখবেন। আর মশলা ও আলু সেদ্ধ করার যে জল আছে, একে ভুলেও ফেলে দেবেন না। এতে প্রত্যেকটি মশলার ফ্লেভার আছে, আর এই জল থেকে একটা ভালো মশলার গন্ধ বেরোবে। একে ফেলে দেবেন না, এটি দম আলু রান্না করার সময় এটা কাজে লাগবে। একে একপাশে রেখে দিন। এরপর বন্ধুরা, আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিতে হবে। একটা আলু আমি কেটে দেখাচ্ছি। আলু কিন্তু 2টো সিটিতে 80 থেকে 90% সেদ্ধ হয়ে গেছে। একে একপাশে রেখে দিন। এরপর একটা মিক্সি জারে এই সমস্ত কিছু টমেটো, আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা এই সব কিছু দিয়ে একটা স্মুথ পেস্ট বানাতে হবে। এতে জল দেওয়া যাবে না, বিনা জলে একে পেস্ট বানাতে হবে।
দেখুন বন্ধুরা, জল ছাড়া একটা ভালো পেস্ট তৈরি হয়েছে। এরপর একে একপাশে রেখে দিতে হবে। এরপর বন্ধুরা আমি একটা কড়াই বসিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে এই গরম তেলে সেদ্ধ আলুগুলো দিয়ে দেব ভাজার জন্য। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে একে হালকা ভেজে নিতে হবে। বন্ধুরা, আলুতে যখন হালকা বাদামি কালার চলে আসবে দেখবেন, তখন গ্যাস বন্ধ করে একটা ছাঁকনিতে এই ভাজা আলুগুলোকে একটা পাত্রে তুলে নিতে হবে। এরপর আলু ভাজার তেলে একটা তেজপাতা, 4-5টা লং, 2টো এলাচ, একটা দারচিনি, 10 থেকে 11টা গোটা গোলমরিচ, 3টে চেরা কাঁচা লঙ্কা ও একটু হিং দিয়ে দেবো এতে। একে লো ফ্লেমে একটু নেড়ে নেওয়ার পর তারপর 1 চামচ গোটা জিরে দিয়ে দেব। সব কিছু দিয়ে দেওয়ার পর এরপর এতে যে মশলার পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর মিক্সি জারে যে বাকি মশলা গায়ে লেগে আছে সেটাতে আলু মশলার সেদ্ধ করার জল খানিকটা এতে দিয়ে ভালো করে মিক্সি জার ঝাঁকিয়ে নিয়ে সেই জল এতে দিয়ে দেব। এরপর লো টু মিডিয়াম গ্যাস ফ্লেমে খুন্তিতে নেড়ে নিয়ে মশলাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এরপর এতে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো এতে। একে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তারপর এতে আন্দাজ মতো একটু লবণ দিয়ে দিলাম। একে 2 থেকে 3 মিনিট খুন্তিতে নেড়ে নিয়ে তারপর এতে ঢাকা দিয়ে দিলাম। একে এইভাবে লো গ্যাস ফ্লেমে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে। ততক্ষণে আর একটা মশলা তৈরি করে নেব। আমি একটা বাটিতে 2 চামচ টক দই নিয়েছি। এরপর এতে 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। তারপর এতে আরও 1 চামচ পানমৌরি গুঁড়ো দিয়ে দেব। তারপর এতে 1/2 চামচ গরম মশলা দিয়ে দেব এবং একদম শেষে 1 চামচ কাজু বাদাম বাটা দিয়ে দেব। আর 4 থেকে 5 চামচ জল দিয়ে একে ভালো করে ফিটিয়ে নিয়ে একে রেখে দিতে হবে। আর এখানে মশলা আর তেল দুটো আলাদা হয়ে গেলে এরপর এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আলুর সঙ্গে মশলাকে ভালো করে খুন্তিতে নেড়ে নেওয়ার পর এরপর এতে যে মশলা তৈরি করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে একে প্রথমে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 1 মিনিট হয়ে গেলে এরপর ঢাকা খুলে আবার নেড়ে নিতে হবে। এইভাবে 2 বার মতো ঢাকা চাপা দিয়ে রান্না করার পর দম আলু খুব সহজে রান্না হয়ে যাবে। একে গ্যাস থেকে তুলে নেওয়ার আগে ওপর থেকে ধনেপাতা কুচি কিংবা কস্তুরি মেথি পাতা দিয়ে আরও একবার খুন্তিতে নেড়ে নিলে তৈরি হয়ে যাবে দম আলু। এই দম আলু আপনারা রুটি কিংবা পরোটা কিংবা ভাতের সঙ্গে অনায়াসে খেতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে উর্মিলার রন্ধনশালায়।